সো গাইস এখন হচ্ছে এক্সজস্ট কম্পেয়ার করব, কারণ দেখবো আমারটা হচ্ছে সিঙ্গেল, ওটা হচ্ছে ডুয়েল, কারটার সাউন্ড বেশি মিষ্টি আমার মতো। সো চলো। এত বাজে সাউন্ড আমি শুনি নাই কখনো, আমার কানে যা লাগতো। দেখি তোমার এখন আপনারা কমেন্ট করেন কারটা বেটার। আমারটা বেটার, দেখা যাবে কমেন্ট বক্সে। আচ্ছা কমেন্ট করেন কারটা বেটার।